বাংলাদেশে সবচাইতে প্রতিষ্ঠিত সবচাইতে বড় বেদাতের মধ্যে থেকে এটা একটা। কোনো মানুষ মারা যাওয়ার পর তার পরিবারদের কাছ থেকে গোটা এলাকাবাসী গরিব খাওয়ানোর নাম করে 4 দিনা 40 10 দিনার নামে খানা খাওয়া। এটা খুবই আপত্তিকর একটা কাজ। মানুষ মানুষকে খানা খাওয়ায় খুশি হলে, কেউ কাউকে খানা খাওয়ায় কখন? বিয়ে করছেন, অলিমা খাওয়ান। ছেলে হয়েছে, আকিকা খাওয়ান। কোরবানি করছেন, গোশত খাওয়ান। ছেলে পরীক্ষায় ভালো রেজাল্ট করছে, মিষ্টি খাওয়ান। এগুলো হলো সিস্টেম, অর্থাৎ খুশির ছোটে মানুষ মানুষকে খাওয়ায়। আমার বাপ মারা গেছে, আপনারা গোটা এলাকাবাসী এসে বলতেছেন গরু জবাই করে খাওয়া। কেন? আমি খুশি যে আমার বাপ মারা গেছে, এই জন্য গরু জবাই করে। পাইছেন কোত্থেকে এগুলো? এগুলো ইসলামের নির্দেশ না। বরং আমার বাপ মারা গেছে, আপনারা সবাই আমাকে খাওয়াবেন, আমাদের পরিবারকে খাওয়াবেন। আমাদের রান্না বাড়া করার মানসিকতা নাই, মন খারাপ, এই জন্য সবাই মিলে তাদেরকে খাবার দিবেন। এটা হলো সুন্নাত। রাসূল আকরাম